হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। বরাবর মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে ফ্রেন্ডস। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছে অনেকগুলো কালারফুল টয় ভেহিকেলস ফ্রেন্ডস। আমরা এই প্রত্যেকটি কালারফুল টয় ভেহিকেলসকে এক এক করে কালেক্ট করে নেবো এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দেবো। তো বন্ধুরা দেখো এখন কি সুন্দর সুন্দর অনেকগুলো কালারফুল টয় ভেহিকেলস রয়েছে। তো ফ্রেন্ডস আমরা এই প্রত্যেকটি টয়েসকে এক এক করে কালেক্ট করে নিচ্ছি এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। তো ফ্রেন্ডস এখান থেকে আমরা সর্বপ্রথম নিয়ে নিলাম খুব চমৎকার একটি ডুয়েল ডেকার বাস কার টয়। হো দেখো ফ্রেন্ডস, গ্রিন কালারের চমৎকার একটি সুপার ডুপার কোয়ালিটির 6 হুইলের চমৎকার একটি বাস কার টয়। হো ফ্রেন্ডস, এটি রেখেছি আমাদের কালেকশন বাস্কেটে। তো বন্ধুরা এই বাস্কেটের ভিতরে রয়েছে অনেকগুলো টয় ভেহিকেলস এবং এরপরে আমরা নিয়ে নিচ্ছি খুব চমৎকার একটি মোটর বাইক টয়। হো দেখো ফ্রেন্ডস, পার্পেল হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশন করা চমৎকার একটি 4 হুইলের মোটর বাইক টয় ভেহিকেলস ফ্রেন্ডস। এটিও রেখেছিলাম আমাদের কালেকশন বাস্কেটে এবং এরপরে আমরা নিয়ে নিচ্ছি খুব চমৎকার একটি একটি না অনেকগুলো কার টয়। ফ্রেন্ডস দেখো এখানে সবগুলো পুলিশ কার টয়। তো বন্ধুরা আমরা এই কার টয়টি আনবক্সিং করে নিই। ফ্রেন্ডস দেখো কি সুন্দর অসাধারণ মিনি পুলিশ কার টয়। ফ্রেন্ডস দেখো কি চমৎকার অসাধারণ সুপার ডুপার 4 হুইলের সুপার ডুপার কোয়ালিটির কার টয়। তো বন্ধুরা এটিও রেখে দিচ্ছি আমাদের কালেক্টিং বাস্কেটে এবং এরপর আমরা নিয়েছি আর চমৎকার একটি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশন করা চমৎকার কার ভেহিকেলসকে। ফ্রেন্ডস দেখো কি চমৎকার অসাধারণ হোয়াইট ব্ল্যাক ব্লু অ্যান্ড রেড কালার কম্বিনেশন করা চমৎকার একটি 4 হুইলের পুলিশ কার ভেহিকেলস ফ্রেন্ডস। এটিও রেখেছিলাম আমাদের কালেক্টিং বাস্কেটে এবং এরপর আমরা নিয়েছি খুব চমৎকার একটি অ্যানাদার কালারের কার ভেহিকেলস। ফ্রেন্ডস দেখো ইয়েলো রেড ব্লু অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের 4 হুইলের চমৎকার একটি ইয়েলো পুলিশ কার ভেহিকেলস। ফ্রেন্ডস এটিও রেখে দিলাম। সো ফ্রেন্ডস এখানে আরও অনেকগুলো কার ভেহিকেলস রয়েছে। তো বন্ধুরা আমরা এটা সহকারে রেখে দিচ্ছি। সো ডিয়ার ফ্রেন্ডস, ইটস আওয়ার টোটাল কালেকশন। বাই।